फ्रेंड्स वेलकम बैक टू आवर यूट्यूब चैनल ट्यूटर ट्यूटरे आमरा बेस किछु आमार बंधुदेर रिक्वेस्ट प्रैक्टिस सेट करानोर जोन्नो तो प्रैक्टिस सेट निये हाजिर होयेछि बांगला इंग्रेजी अंक परिवेश एवं पेडागोगी प्रत्येकटा विषयेर कल थेके इंग्रेजी ओ पेडागोगी दुटो विषय पाबे एवं नियमित बांगला अंक इंग्रेजी प्रत्येकटा प्रैक्टिस सेट एकटा करे तोमरा पाबे तो देरी नई हमारे चैनल सबसक्राइब कर नाओ और बंधुदा एक पाठ दाओ सेंड कर दाओ सबसक्राइब कर शुरू कर आजकल मैथ प्रैक्टिस सेट वन प्रैक्टिस सेट हमें एक बोई थे कराची और तुम्हारे का जदि को सजेस्टेड बो भलो थे जो तुम्हारा चाहो ये प्रैक्टिस सेट कराना हो नीचे कमेंटे बोलते पर शुरू कर आजकल प्रैक्टिस सेट वन प्रथम क्वेश्चन एक सामेशन दिए दिए परपर परपर এই সামেশনের যোগফলটা বলতে হবে এখান থেকে আমরা খুব সহজে কুইকলি আনসার করতে হবে তো উপর নিচে লিখে করা যায় উপর নিচে লিখে আবার মুখে মুখে করা যায় যেমন এখান থেকে যদি করি 6 5 11 11 আর 3 14 15 আর 1 16 16 6 হাত থেকে 1 ওই একটা এখানে যুক্ত করে দিলাম তাহলে 5 আর 1 6 এখানে 0 আছে দরকার নেই 0 আছে দরকার নেই 6 0 আছে দরকার নেই 0 আছে দরকার নেই তাহলে এখানে থাকবে 6 আবার এখান থেকে 0 तीन नम्बर जिरो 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 अरे एक तेल कत हो जाए एक तरपे चार नम्बर नय नय जिरो जिरो एगारो बारो एखे किस नहीं बारो दुई हाथ थे एक तेल तीन और एक चार चार तेल हो गल फोर टू वन सिक्स सिक्स फोर टू 166 उत्तर बड़ा प्रथम बसा छोट गो बसा जो सुविधा है तरपो बसाते असुविधा नहीं तुम्हारे जाते सुविधा से भाव बसाते पर वन जीरो वन तरह जेमन जो कर नियम से भाव जो करते प्रश्न जा नीचे कोनटी 225 उत्पादक नय 225 उत्पादक नय ताहले आमरा आगे देखे निब 225 उत्पादक की कि होते पारे 225 के जदि आमरा एखाने उत्पादक के विश्लेषण करी ताहले 5 दिए जदि आमरा जाए 5 दिए चार पाँचे 20 और पाँच पाँचे 25 ताहले देखछि आमरा 45 उत्पादक आछे आबार जदि आमरा भांगी 5 दिए ताहले 5 नम 45 और तीन त्रिके नय তাহলে এই যে 75 রয়েছে এখানে 5 5 এ 25 3 25 এ 75 পাবো আমরা আর এটাও উৎপাদক হচ্ছে এটাও উৎপাদক হচ্ছে আবার যদি 25 দেখি 5 5 এ 25 এটাও উৎপাদক হচ্ছে কিন্তু 35 উৎপাদক হচ্ছে না এখানে 7 নেই 5 7 তে 35 এই 35 কে ভাঙলে আমরা পাবো 5 আর 7 কিন্তু এখানে 5 তো আছে 7 নেই তাহলে উত্তর হয়ে গেল সি সি হয়ে গেল উত্তর পরের প্রশ্ন 20 সেকেন্ড एक घंटार कत अंश 20 सेकेंड एक घंटार कत अंश तेल प्रथम जेटा बेर करते ऊपर लिखब 20 सेकेंड बेर करते 20 ऊपर लिखल एक घंटा नीचे लिखब किन्तु आछे कि सेकेंडे ताले सेकेंडे कन्वर्ट करब जदि मिनिटे थाके मिनिटे कन्वर्ट करब ताले सेकेंडे रयेछे सेकेंडे कन्वर्ट करछि एक घंटा माने कत सेकेंड 3600 सेकेंड शून्य शून्य आमरा काटते पारि तारपरे काटते पारि 2 1 के 2 आर 36 18 दिए 36 आर 0 तार माने उत्तर हये जाच्छे 1/100 आशी एक बाई एक्शो आशी मैं डी हो गल सठिक उत्तर पर प्रश्न क्वेश्चन नम्बर फोर बोल सुमनार बयस जो चार बचर आठ मास सुमनार बयस जो चार बचर आठ मास 26 दिन तक तर छोट बन शम्पार जन्म है शम्पार बयस एन 7 बचर 5 मास 15 दिन हमले सुमनार बर्तमान बयस कत तेल शम्पार मैं छोट बन बयस बोले दिए निश्चय ये और जोग हो जाए सपोज एक परिवार जो छोटो छेले तार बयस हलो 5 बचर और बड़ो छेले और 2 बचर आगे जन्मग्रहण करे छे ताले कि करे आमरा जोग करी ठीक सिमिलार भावे बड़ो जनेर बयस देवा आछे और छोटो जनेर बयस देवा रयेछे दुटोके जोग करे देबो ताहले बड़ो जनेर टोटाल बयस पेये जाबो ताहले 4 बचर 8 मास 26 दिन एटा हलो इयार एटा हलो मान्थ एटा हलो डे तारपरे आमरा जोग करबो कि 7 बचर इयार 5 मास 5 मान्थ और डे हे 15 15 डे बस जो कर
छब्बीस और पंद्रह जो जो करी पाँच आठ छः एगारो एक और दुई आ रखे तीन आ रखे चार एकचल्लिस पेलम एकचल्लिस दिन और जो मास जो करी तरह तेर मास ये जो करते हुए एगारो बचर क्योंकि बेपार होते एकचल्लिस दिन मानी कि एकचल्लिस दिन का एक मास एगारो दिन बोलते त्रिश दिन एक मास एक मास एगारो दिन जो बी एखे एगारो दिन और एक मास बेड़े जाए चौदह मास हो जाए चौदह मास हो गल और एगारो बचर एन चौदह मास मानी कि बारो मास मास बारो मास एक बचर है तेल एक बेड़े जाए दो मास हो जाए एगारो दिन दुई मास और एगारो बेड़े हो जाए बारो बचर अर्थात मासगुलो के यदि त्रिशेर बेसि थे त्रिश वियोग करब और मास एक बाड़िए देव दिने दिने जो त्रिशेर बेसि है तेलान त्रिश बद देव तर एकत्रिस हलो तर मैंने कि एक मास एक दिन और एदि के मास जो थको से बेड़े जाए आबार जी देखी मास बारोर बेसि हो गए तेल से खान बारो बद देव जमन एखे चौदह मास हो चौदह मास मानी कि जे बारो मास और दो मास बारो मास एक बचर तेल बचर दिखे एक बेड़े जाए दो मास बसे जाए उत्तर हो गल बारो बचर दो मास एगारो दिन बारो बचर दो मास एगारो दिन अपशन ए इज द राइट आंसर। नेक्स्ट क्वेश्चन कोनो प्रकार यान्त्रिक साहाज्य ना निये यथासम्भव निखुत भावे कोनो प्रकार यान्त्रिक साहाज्य ना निये यथासम्भव निखुत भावे गणितेर समस्यागुलिर समाधान करार क्षमता शिक्षार्थीर कोन धरनेर सामर्थ्येर बहिःप्रकाश এটা একটা দক্ষতামূলক বহিঃপ্রকাশ। যখন কেউ ম্যাথ করে করে দক্ষ হয়ে যাবে তাহলে ও কোন যান্ত্রিক সহযোগিতাই নেবে না, যেমন গুণ ভাগ যে কোন সরল যান্ত্রিক মানে ক্যালকুলেটরের সাহায্য না নিয়ে সে করতে পারবে কখন, যখন সে দক্ষ হয়ে যাবে সেই বিষয়টাতে অর্থাৎ গণিতের সেই বিষয়ে। উত্তর হয়ে গেল বি। একজন শিক্ষক ষষ্ঠ শ্রেণী ছাত্রীদের ছাত্রছাত্রীদের একটি করে সেন্টিমিটার স্কেলের গ্রাফ পেপার ও একটি করে কাঁচি দিলেন, একটা করে গ্রাফ পেপার দিয়েছে সেন্টিমিটার স্কেল একটা করে কাঁচি দিয়েছেন। তিনি তাদের শেখাতে চাইছিলেন কিভাবে দ্বিমাত্রিক জ্যামিতিক ক্ষেত্রগুলিকে ভাঁজ করে ত্রিমাত্রিক ক্ষেত্রে পরিবর্তন করা যায়। দ্বিমাত্রিক বলতে যার দুটো মাত্রা থাকে, যেমন একটা ঘরের মেঝে দৈর্ঘ্য প্রস্থ থাকে দুটো দ্বিমাত্রিক হয়ে গেল, যদি আমরা উচ্চতা যোগ করে দিই তাহলে হয়ে গেল ত্রিমাত্রিক। তো এই দ্বিমাত্রিককে ত্রিমাত্রিকে কনভার্ট কিভাবে করতে হয় সেটা তিনি বুঝাতে চাইছিলেন। এর মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা নিচের কোন বিষয়ে জ্ঞান অর্জন করছিলেন, এটা হলো এক প্রকারের রিফ্লেকশন প্রতিফলন, যে দুই পক্ষ থেকে সরি এটা একটা প্রতিফলন অর্থাৎ রিফ্লেকশন হয়ে যাবে উত্তর অপশন বি। এই কোশ্চেনের উত্তর হয়ে গেল অপশন বি। পরের প্রশ্ন আসছে আমরা ছাত্রছাত্রীদের টাকা পয়সার যোগ বোঝাতে ছাত্রছাত্রীদের টাকা পয়সার যোগ বোঝাতে সবচেয়ে কার্যকরী পদ্ধতি টাকা পয়সা পয়সাতে কনভার্ট করা টাকাতে কনভার্ট করা সেটা বোঝানোর জন্য আমরা যদি ওনাকে অভিনয়ের মাধ্যমে দেখাই তুমি পাঁচ টাকা নিয়ে বাজারে গেলা তিন টাকার পঞ্চাশ পয়সার জিনিস কিনলা তোমার কাছে ক টাকা আছে, তার মানে হচ্ছে সরি দোস্ত তার মানে হচ্ছে কোনো কিছু অভিনয়ের মাধ্যমে শেখানো, কোনো কিছু অভিনয়ের মাধ্যমে শেখানো এটাকে বলা হয় রোল প্লে। রোল পেলে হয়ে গেল এর উত্তর। দুই তিন চার ও পাঁচ এই চারটি অঙ্ক দ্বারা মোট কতগুলি চার অঙ্কের সংখ্যা গঠন করা যাবে, কোন অঙ্ক বা কোন সংখ্যা একাধিকবার ব্যবহার করা যাবে না এটাকে বলা হয় ফ্যাক্টর, ফ্যাক্টরে পরিণত করতে হবে আমাদের। কটা সংখ্যা রয়েছে, চারটা সংখ্যা রয়েছে দুই তিন চার ও পাঁচ, তাহলে ফ্যাক্টোরিয়াল ফোর, ফ্যাক্টোরিয়াল ফোর। ফ্যাক্টোরিয়ালের মানে হচ্ছে ওই সংখ্যাটাকে ওর নিম্নের সংখ্যা দিয়ে গুণ করতে করতে এক পর্যন্ত যেতে হবে, অর্থাৎ ফোর থেকে শুরু হয়েছে থ্রি টু ওয়ান, আবার যদি ফাইভ থেকে শুরু হয় তাহলে ফাইভ ফোর থ্রি টু ওয়ান ওয়ান পর্যন্ত যেতে হবে দিয়ে গুণ করে যেতে হবে। কিন্তু কোনো সংখ্যা যেহেতু একাধিকবার ব্যবহার করা যাবে না বলেছে নিচে আর কিছু হবে না, জাস্ট গুণ করে দিলেই হবে। তিন চারে বারো, বারো দিয়ে চব্বিশ, মানে উত্তর হয়ে গেল ডি। যদি বলতো যে দুই সংখ্যাটি মানে একাধিকবার ব্যবহার করা যাবে, একাধিকবার ব্যবহার করা যাবে তাহলে কিন্তু যে একটা সংখ্যা জয়টা সংখ্যা একাধিকবার ব্যবহার করা যাবে তাই নিচে ফ্যাক্টর দিয়ে ভাগ হয়ে যাবে। কিন্তু এই ক্ষেত্রে যেহেতু বলেছে একাধিকবার ব্যবহার করা যাবে না শুধু ফ্যাক্টোরিয়াল করলেই হতো, এখানে যদি পাঁচটা সংখ্যা থাকতো তাহলে আমরা করতাম ফ্যাক্টোরিয়াল ফাইভ। ফাইভ মানে হচ্ছে ফাইভ ফোর থ্রি টু ওয়ান, এই ওয়ান পর্যন্ত গুণ করতে করতে যাওয়া, এইরকম হচ্ছে এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে নিয়ম। নয় নম্বর কোশ্চিন বলছে সংখ্যা সারিয়ে শোনার পর বিপরীত ক্রমে পুনরাবৃত্তি করা এর মাধ্যমে
শিক্ষার্থীর বুদ্ধির কোন উপাদান পরিমাপ করা সম্ভব হয়। এটা হচ্ছে সংখ্যা। সংখ্যার বিষয়ে যখন একটা শিক্ষার্থীর মধ্যে ভুল কনসেপ্ট চলে আসবে, সেক্ষেত্রে সে উল্টা মনে সোজা মনে সব মনে বুঝতে পারবে, অর্থাৎ এটাকে বলা হয় সংখ্যামূলক দক্ষতা। সংখ্যামূলক দক্ষতা হবে এই প্রশ্নের সঠিক উত্তর। নিচের চিত্রটিতে মোট কটি ত্রিভুজ ও কটি বর্গক্ষেত্র আছে? প্রথমে আগে এরকম অঙ্কের ক্ষেত্রে অপশন দেখবে, নাহলে টাইম কনজিউমিং অঙ্ক, সময় বেশি খেয়ে ফেলবে। দেখা যাচ্ছে 10, 16, 6 আর 9, এই সংখ্যাগুলোর মধ্যে কিন্তু সেম জিনিস নাই, অথচ এখানে সেম রয়েছে 24, 24। তাহলে আমরা এটাকে ধরে করার চেষ্টা করবো, যেহেতু ছোট রয়েছে বর্গক্ষেত্র। এখানে দেখেলি বর্গক্ষেত্র কোনটা কোনটা রয়েছে, এটা একটা বর্গক্ষেত্র, তাহলে একটা পেলাম। তারপরে বর্গক্ষেত্র রয়েছে এই যে কোনাকোনি গুলো, এই একটা বর্গক্ষেত্র, এই একটা বর্গক্ষেত্র, আবার এই একটা বর্গক্ষেত্র, আবার এই একটা বর্গক্ষেত্র, চারটা বর্গক্ষেত্র এখানে। তাহলে এখানে পেলাম চারটা বর্গক্ষেত্র, আর এই পুরোটা মিলে একটা বর্গক্ষেত্র, পুরোটা মিলে। তাহলে আরেকটা পেলাম, তাহলে পেলাম আর কিন্তু বর্গক্ষেত্র নেই, আর বর্গক্ষেত্র নেই, এটা কিন্তু বর্গক্ষেত্র হল না, আয়তক্ষেত্র আছে। তাহলে বর্গক্ষেত্র পেলাম চারটাকে, পাঁচ আর একে ছয়, ছটি। তাহলে যেখানে ছটি বর্গক্ষেত্র পেয়ে গেছি আমার, আর কোনো অপশন খোঁজার দরকারই নেই, এই উত্তর হয়ে গেল সি নাম্বার সঠিক উত্তর। নিম্নলিখিত কোনটি গণিত শিক্ষণে অনাগ্রসতার কারণ হতে পারে না? অনাগ্রসতা মানে গণিত শিখতে না পারা। গণিত শিখতে না পারার কোনটি কারণ হতে পারে না? প্রথমে বলছে অপশনে, প্রচলিত সংস্কার বসে গণিত সম্বন্ধে অহেতুক ভীতি। অহেতুক ভীতি কিন্তু একটা অনগ্রসতার কারণ, অবশ্যই অনগ্রসতার কারণ। ছেলেমেয়েরা অঙ্ককে ভয় পায় অহেতু, এই জন্য তারা অঙ্কে এগোতে পারে না। তাহলে এটা এটা তো হবে না, হতে পারে না যেহেতু বলেছে, যদি হতে পারে বলতো তাহলে তো ওটা হয়ে যেত। অন্যান্য বিষয়ের তুলনায় গণিত সহজেই শারীরিক ও মানসিক ক্লান্তি আসে। অবশ্যই যে কোনো বিষয় আমরা যখন পড়ি তখন যতটা না আমাদের মস্তিষ্ক কাজে লাগাতে হয়, যখন আমরা অঙ্ক করি তার থেকে অনেক বেশি লাগাতে হয়, তার জন্য সহজেই ক্লান্তি চলে আসে, এটাও সঠিক আছে। শিক্ষার্থী দীর্ঘদিন অনুপস্থিত থাকলে পাঠ্যক্রমে ধারার সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। দেখা গেল একজন শিক্ষার্থী যোগ শেখার সময় এসেছে, তারপরে অনেকদিন স্কুল আসেনি, স্যার শুরু করে দিয়েছে সরল, তাহলে ও তো কিছুই বুঝতে পারবে না, তাহলে এটাও ঠিক আছে। বিদ্যালয়ে পিছিয়ে পড়া শিক্ষার্থীদের প্রতি অতিরিক্ত মনোযোগ দেওয়া, এটা কিন্তু অনগ্রসতার কারণ না, বরঞ্চ এটা হচ্ছে অনগ্রসতা দূরীকরণের একটা কারণ। যে আমরা যদি কোনো ছাত্র পিছিয়ে পড়ে তাকে যদি অতিরিক্ত সময় দিই, ওর প্রতি বেশি যত্নশীল হই, তাহলে সে এই অঙ্কের প্রতি ভীতি কাটবে। তাহলে ও অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর। 12 নম্বর কোশ্চিন বলছে যে 25 এর পাওয়ার 10, 20 এর পাওয়ার 26, 26 এর পাওয়ার 35, এই গুণফলটির মধ্যে মৌলিক উৎপাদকের সংখ্যা কতগুলি রয়েছে? আমরা কি করব, সংখ্যাগুলোকে ভেঙে দেব। 25, 25 কে আমরা ভাঙতে পারি 5, 5 এ 25, তাহলে 5 × 5 তার পাওয়ার 10। আবার 20 কে ভাঙতে পারি 4, 5 এ 20, 4, 5 এ 20 মানে 2 এ 2 এ 4, তাহলে 2, 2 × 5 তার পাওয়ার 20। আবার 26, 13 × 2 এ 26, তাহলে 2 × 13 তার পাওয়ার 35। মানে প্রত্যেকটা সংখ্যাকে আগে উৎপাদকে ভেঙে নেব। এবার পাওয়ারগুলো আমি লক্ষ্য করছি, এখানে 5 এর পাওয়ার 10, এখানেও 5 এর পাওয়ার 10, তাহলে 5 এর পাওয়ার 20 হয়ে গেল, 5 এর পাওয়ার 20। এখানে 2 এর পাওয়ার 20 আর এখানেও 2 এর পাওয়ার 20, তাহলে 2 এর পাওয়ার 40 হয়ে গেল, আর 5 এর পাওয়ার 20। আবার এখানে 2 এর পাওয়ার 35 আর 13 এর পাওয়ার 35, তার মানে 5 এর পাওয়ার 20 মানে 20টা 5 রয়েছে, 2 এর পাওয়ার 40 মানে 20টা 2 রয়েছে, 40টা 2 রয়েছে, আবার 5 এর পাওয়ার 20 মানে 20টা 5 রয়েছে। সিমিলার ভাবে 13 এর পাওয়ার 35 মানে হলো 35টা 13 আছে। তাহলে পাওয়ারগুলো যদি আমি যোগ করে দিই, তার মানে পাওয়ারগুলো যোগ করলে পাচ্ছি আমি 20, 40, 20, 35 আর 35। তাহলে যোগ করলে পাচ্ছি আমি 20, 40, 60, 80 আর 35, 35, 70, তাহলে 150। তাহলে 150 হয়ে গেল সঠিক উত্তর, 150 সঠিক উত্তর হয়ে যাচ্ছে 150। পিছিয়ে পড়া শিশুদের প্রধান সমস্যা কি? পিছিয়ে পড়া শিশুদের প্রধান যেটা সমস্যা সেটা হচ্ছে বিদ্যালয়ে অনিয়মিত উপস্থিতি। যে সমস্ত স্টুডেন্ট পিছিয়ে পড়ে, ভালো করে লক্ষ্য করলে দেখা যাচ্ছে যে ওরা ঠিকমতো বিদ্যালয়ে আসে না, অর্থাৎ অনিয়মিতভাবে বিদ্যালয়ে আসে, এটাই হচ্ছে তাদের পিছিয়ে পড়ার প্রধান কারণ। বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো, সব থেকে বড় সংখ্যা নির্ণয় করতে হবে, এই সব অঙ্ক হাত না লাগিয়েই করতে হবে।
যখনই কোনো দশমিকের পাওয়ার আসে সেটা আরো ছোট হয়ে যায়। যেমন দশমিক তিন, যদি এর স্কোয়ার করি তাহলে দশমিক তিন গুণিত দশমিক তিন, তার মানে তিন তিরিকে নয়, দুই ঘর পর দশমিক, একটা আছে এক ঘর পর দশমিক, একটা জিরো নিবো দিয়ে দু ঘর বানাবো, তাহলে ছোট হয়ে গেল। তার মানে দশমিকের যে পাওয়ার থাকে দশমিকের পর সেটা আরো ছোট হয়। এখানে শুধু রয়েছে 1.25, একের পরে দশমিক, অর্থাৎ দশমিকের আগে সংখ্যা রয়েছে। আবার একের তিন মানে হচ্ছে, একের তিন মানে হচ্ছে দশমিক তিন তিন, এটা দশমিক, তাহলে এটাও ছোট, এটাও ছোট, এটাও ছোট। বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে বলেছে, আমরা অঙ্ক করবোই না, বলে দেবো 1.25, অর্থাৎ অপশন সি হয়ে গেল আমার সঠিক উত্তর। অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। 15 নম্বর কোশ্চেন ফ্রেন্ডস, তো আমাদের টিউটর চ্যানেল অবশ্যই তোমাদের কাছ থেকে একটা আমি আশা করব যে চ্যানেলটি ফ্রেন্ড যারা রয়েছে যারা টেট পরীক্ষা দেবে তাদের সাথে একটু শেয়ার করো এবং সাবস্ক্রাইব করার জন্য একটু রিকোয়েস্ট করব। আর একটা কথা বলি, যদি আমার ম্যাথ পড়া স্পিড হয় বা স্লো হয় বা একটু ক্লিয়ারলি বোঝানোর প্রয়োজন থাকে তোমরা অবশ্যই নিচে কমেন্ট করবে, আমি সেভাবে ক্লাস করাবো। নিচের কোনটি বিদ্যালয়ে প্রথাগত গণিত শিক্ষার ক্ষেত্রে একটি সমস্যা হতে পারে না? বিদ্যালয়ে প্রথাগত গণিত শিক্ষা, পাঠ্যপুস্তক কেন্দ্র শিশু শিক্ষণের সমস্যা, স্কুলের পাঠ্যক্রমে আধুনিক গণিতের সংযোজন, হ্যাঁ এগুলো একটা সমস্যা। তারপরে স্কুলের পাঠ্যক্রম, পাঠ্যক্রম যদি ঠিকঠাক না সাজানো যায় তাহলে ছেলেমেয়েরা শিখতে পারবে না। কিন্তু লিঙ্গ বৈষম্য ছেলে বা মেয়ে এর উপরে ডিপেন্ড করে না গণিত শিক্ষা, ছেলেও শিখতে পারে মেয়েও শিখতে পারে, তাহলে অপশন সি ইজ দ্য রাইট অ্যান্সার। কোন বর্গ কোন বর্গক্ষেত্রের পরিবৃত্ত এবং অন্তর্বৃত্তের ব্যাসার্ধের অনুপাত কত হবে? আগে বুঝতে হবে যে পরিবৃত্ত বিষয়টা কি। পরিবৃত্ত বলতে, যদি একটা বর্গক্ষেত্র আমরা অঙ্কন করি এখানে, বর্গক্ষেত্র যার দৈর্ঘ্য প্রস্থ সমান, পরিবৃত্ত মানে হচ্ছে তার বাইরে দিয়ে বৃত্ত অঙ্কন করা, বাইরে দিয়ে বৃত্ত অঙ্কন করা। আর অন্তর্বৃত্ত মানে হচ্ছে এই বর্গক্ষেত্রের ভিতর দিয়ে বৃত্ত অঙ্কন করা, এখানে যদি কেন্দ্র হয় তাহলে এর ভিতর দিয়ে বর্গ মানে বৃত্ত অঙ্কন করা। পরিবৃত্তের ক্ষেত্রে বর্গক্ষেত্রের যে কর্ণ হয় সেটা হয় বৃত্তের ব্যাস, বর্গক্ষেত্রের কর্ণটা হয় বৃত্তের ব্যাস, কর্ণটা। আর বৃত্তের ক্ষেত্রে বর্গক্ষেত্রের বাহুটাই হয় বৃত্তের ব্যাস। তাহলে এই ক্ষেত্রে যদি বর্গক্ষেত্রের বাহু এ হয় তাহলে এর আর মানে হয়ে যাবে টু আর, টু আর মানে হয়ে যাবে এ, মানে টু আর বলতে ব্যাস, ব্যাস সমান এ হয়ে যাবে। আর এর ক্ষেত্রে যদি বাহু এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য হবে রুট টু এ, তাহলে এর ক্ষেত্রে এই টু আর এর মান হবে রুট টু এ। এবার বলেছে ব্যাসার্ধ মানে আর এর মান, তাহলে এখানে আর পাচ্ছি আমরা এ বাই টু, আর এখানে আর পাচ্ছি আমরা রুট টু বাই টু এ, তাই তো? যদি আমরা এটাকে অনুপাত বের করি, এটা আর ওয়ান দিই, এটা আর টু দিই, অনুপাত বের করি তাহলে পাবো কি, এটা কোনটা প্রথমে বলেছে পরিবৃত্ত মানে এটা প্রথমে দিতে হবে আর অন্তর্বৃত্ত মানে এটা পরে দিতে হবে, তাহলে পরিবৃত্ত মানে এটা পেলাম, তাহলে রুট টু বাই টু, রুট টু বাই টু, আর তার নিচে থাকছে 1/2, এ ক্যান্সেল হয়ে যাবে, তাহলে আমরা পাচ্ছি রুট টু বাই টু ইন্টু টু বাই ওয়ান, তাহলে এটা ক্যান্সেল হয়ে গেল, তাহলে রুট টু বাই ওয়ান, তার মানে রুট টু অনুপাত ওয়ান, রুট টু অনুপাত ওয়ান। খুব সোজা এখান থেকে আমরা ডাইরেক্ট বলতে পারি, এখান থেকে পাচ্ছি রুট টু আর এখান থেকে পাচ্ছি ওয়ান, তাহলে এখান থেকে ডাইরেক্ট অনুপাত হয়ে গেল রুট টু ইজ টু ওয়ান। আমি আরেকবার দেখাচ্ছি পরিষ্কার করে, তখন দেখবো পরিবৃত্ত, পরিবৃত্তের ক্ষেত্রে টু আর এর মান হবে রুট টু এ, আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে টু আর এর মান হবে শুধু এ। যদি আমরা এটাকে অন ধরি, এটাকে টু ধরি এবং অনুপাত করি, তাহলে টু টু তো বাতিল বাতিল হয়ে যাবে, এও বাতিল হয়ে যাবে, থাকছে কি আর ওয়ান বাই আর টু ইকুয়াল টু রুট টু বাই ওয়ান, তার মানে অনুপাত হয়ে গেল রুট টু ইজ টু ওয়ান, রুট টু ইজ টু ওয়ান, বি হয়ে গেল রাইট অ্যান্সার। খুব সোজা অঙ্ক। একজন ছাত্র নিম্নলিখিত সমীকরণটি লিখল, 1/4 মাইনাস, এই দুটো সমীকরণের মধ্যে একটা পার্থক্য আছে, দুটো সমীকরণের মধ্যে পার্থক্য হচ্ছে যে এখানে 1/4 রয়েছে আর এখানে 7/8 রয়েছে, এটা মাইনাস দিয়ে আমি গুণ করি তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, কিন্তু এখানে 1/4 রয়েছে -2/3, এটা কিন্তু ব্র্যাকেটের বাইরে আছে, অর্থাৎ এখানে 1/4 -7/8 আছে, অর্থাৎ এক্ষেত্রে আছে প্লাস ওই ক্ষেত্রে আছে মাইনাস, তাহলে বিয়োগ আর সংযোগের যে নিয়ম, বিয়োগ ও সংযোগের নিয়ম, সেই সংখ্যা, এটা প্রাকৃতিক সংখ্যা, তাহলে এই সংখ্যার
যে বিয়োগ সংযোগ নিয়ম সূত্রকে মেনে চলে প্রাকৃতিক সংখ্যার যে বিয়োগ সংযোগ সূত্র রয়েছে এই সূত্রকে এটা মেনে চলবে না এই সমীকরণটি মেনে চলবে না নেক্সট क्वेश्चन দুটি সংখ্যার সমষ্টি বলে দিয়েছে তাদের গসাগু বলে দিয়েছে এই রূপ কত জোড় সংখ্যা থাকা সম্ভব প্রথমে আমরা দেখব যে এই সমষ্টি যেটা রয়েছে দুটো সংখ্যার আর গসাগু যদি আমরা গসাগু দিয়ে ভাগ করি গসাগু দিয়ে সমষ্টিকে যদি ভাগ করি তাহলে পাবো 7 বারম 84 এখন এই 7 কার কার জোড় হতে পারে কোন দুটো সংখ্যার জোড় হতে পারে এক হচ্ছে 6 আর 1 হতে পারে 3 আর 4 হতে পারে 6 1 3 4 হতে পারে আর 2 আর 5 হতে পারে এই তিনটে জোড় এই 7 সংখ্যা আসতে পারে অর্থাৎ উত্তর হয়ে গেল 3 জোড়া সংখ্যা থাকা সম্ভব হবে খুব সোজা সমষ্টিকে গসাগুতে ভাগ তারপরে যে সংখ্যাটা পাবো সেটাকে কোন কোন সংখ্যার কম্বিনেশনে কোন দুটো জোড় দিয়ে আমরা সেই সংখ্যা তৈরি করতে পারি সেটা করে দিলে উত্তর হয়ে যাবে পরের প্রশ্ন কিছু ছাত্রছাত্রীর গণিত সম্পর্কে অহেতুক ভীতি তাদের গণিতে অসফলতার একমাত্র কারণ গণিতের এই অনগ্রসরতা নিচের কোনটির সঙ্গে সম্পর্কিত পাঠ্যসূচি একটা কারণ পাঠ্যসূচি কারণ দুই নম্বর হচ্ছে শিক্ষণ পদ্ধতি মানে আমরা আধুনিক যে পদ্ধতি ব্যবহার করা উচিত ছেলে মেয়েদের গণিতের ভীতি দূর করার জন্য সেটা আমাদের নেই সভ্যতা ও সংস্কৃতি আমরা যে পরিবেশে বেড়ে উঠি সেই পরিবেশে গণিতের যে প্রচলন গণিতের যে অ্যাপ্লিকেশন সেটা নেই অর্থাৎ অপশন হয়ে যাবে ডি উপরের সবকটি অপশন ডি রাইট অ্যানসার অপশন ডি হবে রাইট অ্যানসার বাকিগুলো সব ভুল এক সেমি বাহু বিশিষ্ট কতগুলি ঘনকের সাহায্যে তিন সেমি বাহু বিশিষ্ট একটি ঘনক তৈরি করা যাবে ঘনকের অ্যাকচুয়ালি এখানে হচ্ছে আয়তন বের করতে হয় আয়তনের সূত্র হচ্ছে 4/3 πr³ এখন দুটো ঘনকে যদি আমরা তুলনা করি তাহলে 4/3 π 4/3 πটা কেটে যায় থাকে কি r³ তার মানে এখানে বলছে যে তিন সেমি বাহু বিশিষ্ট ঘনক তৈরি করতে হবে অর্থাৎ 3³ আর কয় সেমি বাহু বিশিষ্ট ঘনক রয়েছে 1 সেমি তাহলে 1³ তাহলে 3³ হয়ে যাচ্ছে 27 আর 1³ 1 তার মানে উত্তর হয়ে গেল 27 যে ঘনকটা তৈরি করতে হবে তার যে বাহু দেওয়া থাকবে সেটার আমরা কিউব করব আর যে বাহুটাকে যে ঘনকটা ভেঙে এটা তৈরি করতে হবে তার বাহুটা দিয়ে ভাগ করে দেব এখানে 1 সেমির ঘনকটা ভেঙে করতে হবে তাহলে 1 সেমি 1³ দিয়ে ভাগ করলাম 3³ কারণ 3³ সেমি বাহু বিশিষ্ট ঘনক তৈরি করতে হবে তাহলে অপশন হয়ে গেল 27 অপশন বি ইজ দা রাইট অ্যানসার 20 মিটার কাপড়ের দাম বলে দিয়েছে 400 টাকা তাহলে 17 মিটারের দাম কত ফ্রেন্ডস 20 মিটারের কাপড়ের দাম 400 তাহলে খুবই সোজা অঙ্ক এগুলো 1 মিটারের দাম বের করতে হয় 400/20 আর বের করতে হবে 17 মিটারের দাম এটা যদি আমরা ভেঙে দিই তাহলে কত হচ্ছে 20 তাহলে 20 × 17 17 মিটারের দাম তাহলে 17 দিয়ে 34 একটা শূন্য আছে শূন্য বসে দাও 340 তার মানে বলা 20 মিটার কাপড়ের দাম 400 টাকা 1 মিটারের দাম কত হবে আর 17 মিটার বের করতে বলেছি সেটা দিয়ে গুণ করে দেব দেখছো যে অঙ্ক কোন শহরের জনসংখ্যা 60,000 কোন শহরের জনসংখ্যা 60,000 বেড়ে 65,000 হয়েছে তাহলে শতকরা বৃদ্ধি কত হলো এখানে শতকরা বৃদ্ধি কত হয়েছে 5,000 শতকরা বৃদ্ধি হয়েছে 60 থেকে 65 হয়েছে তো যেটা টোটাল বৃদ্ধি হবে সেটা আমরা লিখবো পরে শতকরা বের করার নিয়ম আর যেটা ছিল সেটা লিখবো নিচে 60,000 আর কি বলে শতকরা বৃদ্ধি কত বের করতে বলেছে তার জন্য কি করব 100 দিয়ে গুণ করে দেব যখন শতকরা কোনো কিছু বের করতে বলবে 100 দিয়ে গুণ তাহলে যেটা টোটাল যে সংখ্যাটা বাড়বে কমবে লাভ ক্ষতির ক্ষেত্র সেম নিয়ম সেটা উপরে লিখবো আর যেটা ছিল অ্যাকচুয়ালি সেটা লিখবো নিচে আর 100 দিয়ে গুণ করে দেব আমরা শূন্য শূন্য গুলো কাটছি তিনটা শূন্য কাটলাম একটা শূন্য কাটলাম তাহলে থাকছে উপরে 50/6 50/6 দুই দিয়ে কাটলে থাকছে 25/3 25/3 মানে 3 দিয়ে ভাগ করে দেবো আমরা 3 × 8 = 24 তাহলে 8^1 = 3 8^1 = 3 8^1 = 3% হয়ে গেল উত্তর 8^1 = 3 খুব সোজা অঙ্ক 22 750 টাকায় একটি ঘড়ি কিনে 10% লাভে বিক্রি করলে কত টাকা লাভ হবে 10% লাভে বিক্রি করেছে তাহলে 750 টাকায় কিনেছে 10% লাভ ইনটু কি করব আমরা 10 করব এই যে পার্সেন্ট দেওয়া আছে তার জন্য নিচে করব কি 100 নিচে করব 100 ব্যাস আর কোনো ঝামেলা নেই শূন্য শূন্য কেটে দিলাম এ শূন্য কাটলাম 75 কে 1 দিয়ে গুণ করলে কত হয়ে গেল
75 হয়ে যাবে তাহলে অপশন এ হয়ে যাবে রাইট आंसर খুব সোজা যেটা থাকবে সেটাকে যে পার্সেন্ট দেওয়া আছে সেটা দিয়ে গুণ করব নিচে 100 লিখব পার্সেন্টেজের জন্য 11টি সংখ্যার গড় 21 খুব খুব সহজ অঙ্ক 11টি সংখ্যার গড় 21 প্রত্যেকটি সংখ্যা থেকে 3 যোগ করলে 11টি সংখ্যার গড় কত হবে এখানে 11টি ছিল 11টি সংখ্যার গড়ই বের করতে হবে কোনো পার্থক্য নেই তাহলে যত করে যোগ করব সেটা শুধু যোগ করে দিলে উত্তর হয়ে গেল অর্থাৎ 21 এর সঙ্গে 3 যোগ উত্তর হয়ে গেল 24 অ্যাকচুয়ালি করার নিয়ম কি করার নিয়ম হচ্ছে 11টা সংখ্যা টোটাল বের করতে হবে 11টা সংখ্যা টোটাল বের করতে গেলে 11 * 21 বের করতে হবে তারপরে এই সংখ্যা 3 করে বেড়ে যাবে বলছে তাহলে এখানে 21 এর জায়গায় 24 হয়ে যাবে আবার 11 * 24 করতে হবে দিয়ে যেটা বের হবে এটা থেকে পার্থক্য বের করতে হবে তারপর 11 দ্বারা ভাগ করতে হবে কোনো দরকার নেই যদি সংখ্যা সেম থাকে তাহলে শুধু এই সংখ্যাটাকে এর সাথে যুক্ত করে দিবেন যুক্তিযুক্ত করে দিবে উত্তর হয়ে যাবে খুব সোজা এলো ট্রিকই করতে হবে 5 ও 45 এর মধ্যে সমানুপাতিটি কি 5 ও 45 এর মধ্যে মধ্য সমানুপাতি বের করতে হবে তাহলে আমরা যদি জানি যে মধ্য সমানুপাতি যদি x হয় মধ্য সমানুপাতি যদি x হয় তাহলে x স্কয়ার সমান হয় কি সংখ্যা দুটোর গুণফল অর্থাৎ 5 * 45 एक्चुअली মধ্য সমানুপাতি মানে কি a b আর c এই তিনটে সংখ্যা যদি সমানুপাতে থাকে তাহলে এদের অনুপাত অর্থাৎ a / b সমান সমান হয় b / c তাহলে b আর b গুণ করলে কত হয়ে যাচ্ছে b স্কয়ার সমান হচ্ছে a * c এই হলো সূত্র তাহলে এখানে মধ্য সমানুপাতি x হলো তাহলে x স্কয়ার সমান a * c মানে দুটো গুণফল তাহলে x সমান কি হবে x সমান √5 কে ভাঙলে কি হবে 5 * 9 বর্গমূল বের করতে হবে দুটো পাশ তাহলে 25 25 এর বর্গমূল কত হয় 5 দুটো পাশ থেকে একটা পাশ বেরিয়ে যাবে আর 9 এর বর্গমূল কত হয় 3 অর্থাৎ 3 পাচ্ছে 15 15 হয়ে গেল সঠিক উত্তর একটি আয়তাকার জমির দৈর্ঘ্য 40 মিটার আয়তাকার জমির দৈর্ঘ্য 40 মিটার ও পরিসীমা 140 মিটার হলে জমিটির ক্ষেত্রফল কত খুব সুন্দর অঙ্ক পরিসীমা সূত্র কি পরিসীমা অ্যাকচুয়ালি পরিসীমার সূত্রটা আমাদের প্রথমে ফেলতে হবে সেখান থেকে প্রস্থটা বের করতে হবে দৈর্ঘ্য দেওয়া রয়েছে পরিসীমার সূত্র হচ্ছে 2 * দৈর্ঘ্য প্লাস প্রস্থ তাহলে পরিসীমা দেওয়া রয়েছে কত 140 তাহলে 140 সমান 2 * দৈর্ঘ্য দেওয়া কত রয়েছে 40 40 প্লাস প্রস্থ তাহলে 40 প্লাস প্রস্থ যদি বের করি এটা দুইটা ভাগ হয়ে যাবে তাহলে 40 প্লাস প্রস্থ তার মানে হলো 70 দুই দা ভাগ 140 কে ওটা যদি গুণ আসে দিয়ে গেলে কি হয় ভাগ হয়ে যাবে তাহলে প্রস্থ কত পাচ্ছি প্রস্থ পাচ্ছি 30 প্রস্থ পেয়ে গেলাম 70 - 40 সমান হচ্ছে 30 এটা হয়ে গেল প্রস্থ ব্যাস এই পর্যন্ত ঠিক আছে বের করতে হবে কি ক্ষেত্রফল ক্ষেত্রফল মানে হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ দৈর্ঘ্য গুণিত প্রস্থ এখানে প্রস্থ পেয়েছি 30 আর দৈর্ঘ্য পেয়েছি 40 তাহলে 40 * 30 খুবই সোজা 3 4 কত 12 আর দুটো শূন্য রয়েছে তাহলে 1200 বর্গ মিটার ব্যাস এটা হয়ে গেল आंसर ক্ষেত্রফল সূত্র কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ ব্যাস একটা অঙ্ক রয়েছে খুব ইন্টারেস্টিং অঙ্ক সোজা অঙ্ক এখানে দেখছি আমরা এখানে 2 ঘর পর দশমিক এখানে 2 ঘর পর দশমিক তাহলে দশমিক দশমিক আমরা তুলে দিতে পারি বাদ 99 দিয়ে ভাগ করছি 99 কে 99 ভাগ তো যাবে না তার একটা শূন্য নিলাম 9 নামানোর পরে যা ভাগ যাবে না তাহলে একটা শূন্য নিলাম আবার 99 99 কে 99 তাহলে 109 * 99 ও সরি 1 হবে এখানে এটা 1 হবে 101 9 কে 9 মানে 99 কে 99 1 1 তাহলে 101 * 99 যোগ করলে হয়ে যাচ্ছে 200 তার মানে ডি হয়ে গেল সঠিক উত্তর আমি আরেকবার বলছি এই যে এখানে করে 99.99 রয়েছে বাই 99 দশমিক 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 আমি ক্যান্সেল করলাম 99 দিয়ে ভাগ করছি তাহলে 99 দিয়ে যদি আমি ভাগ করি তাহলে কি পাবো 99 কে 99 9 নামালাম ভাগ তো যাচ্ছে না তার জন্য এটা এখানে আমি জিরো নি আবার 9 99 কে 99 তাহলে পেলাম কত 101 101 পেলাম এই 101 আর 99 যোগ করে দিলে আমরা পাবো 200 এই হয়ে গেল তার উত্তর একজন গণিত শিক্ষক ছাত্রদের কৃতিত্বের মূল্যায়ন কি কারণে করে থাকেন একজন গণিত শিক্ষক ছাত্রদের মূল্যায়ন করেন এতে করে ছাত্রদের উন্নতি হয় তারা কে কেমন এগোচ্ছে তাদের মধ্যে কম্পিটিশন কেমন হচ্ছে এবং তারা শিখতে পারছে কিনা
ছাত্রদের উৎসাহিত করার জন্য যে কোথায় কি ভুল করেছে, তুমি 10 নম্বর পেয়েছো, এবার ভালো করে পরীক্ষা দাও, 15-তে 15 পাবে। তারপরে নিজের কৃতিত্ব, মানে আমি পড়াতে পারছি কিনা, ছেলে মেয়েরা অঙ্ক বুঝতে পারছে কিনা, তারা উত্তর করতে পারছে কিনা, এটাও তার মধ্যে যুক্ত। অর্থাৎ উত্তর হয়ে যাচ্ছে সবকটি, এটা হয়ে যাবে রাইট অ্যান্সার। 29, নিচের কোন কাজটি একজন শিক্ষকের সঙ্গে সম্পর্কিত নয়। একজন শিক্ষকের যে কাজ করা দরকার নয়, অবশ্যই পাঠ পরিকল্পনা করতে হবে, কি শিখাবে, শিক্ষণ মানে শেখাতে হবে, উপদেশ দিতে হবে ছেলে মেয়েদের, কিন্তু আয় ব্যয়ের হিসাব, আয় ব্যয়ের হিসাব শিক্ষকের কাজ না, এটা ম্যানেজমেন্টের কাজ। তাহলে এখানে অপশন ডি হয়ে গেল সঠিক উত্তর। লাস্ট কোয়েশ্চেন আজকের। তো ফ্রেন্ডস, এই যে ম্যাথের প্র্যাকটিস সেট শুরু করেছি, তোমাদের যদি কোনো প্র্যাকটিস সেটের প্রয়োজন থাকে কোনো বইয়ের, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, পিডিএফ পাঠাবে, সেটা তোমাদের করিয়ে দেবো। আর আমরা একটা বই থেকে শুরু করেছি প্র্যাকটিস সেট, অবশ্যই আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবে। আর এই চ্যানেলের যে সাবস্ক্রিপশন অবশ্যই করবে, এবং যারা বন্ধু রয়েছে তাদেরকে পাঠাবে, আর যদি কোনো কিছু প্রয়োজন থাকে নিজের কমেন্ট করবে। লাস্ট কোয়েশ্চেন, যুদ্ধক্ষেত্রের বিরুদ্ধ দলকে বাধা দেওয়ার জন্য গাণিতিক ব্যাখ্যা দেন। যুদ্ধক্ষেত্রে বিরুদ্ধ দল অর্থাৎ যুদ্ধের সময় যে মানে যে শত্রু দল থাকবে তাকে গাণিতিক ব্যাখ্যা, তার গাণিতিক ব্যাখ্যা দিয়েছিলেন ল্যাঙ্কাস্টার। উত্তর হয়ে যাবে সি। তাহলে আজকের মতো এই পর্যন্তই, প্র্যাকটিস সেট 1 আমরা শেষ করলাম। তোমরা অবশ্যই ভিডিওটি শেয়ার করো, লাইক করো, থ্যাংক ইউ।